গাইস, এই মহিলা পুলিশ অফিসার যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই সেই রাস্তার ধারে বসে থাকা একটা ভিখারি তার পিছনে লাল রং লাগা দেখতে পায়। আর সে বোবা হওয়ার কারণে তাকে ইশারাতে বোঝাতে চায়। তখন মহিলা পুলিশ অফিসার বলে, আরে তো লজ্জা করে না, তুই একটা মহিলা পুলিশ অফিসারকে দেখে এরকম ভাবে নোংরা আচরণ করছিস? আর সেই বোবা ভিখারি তাকে আবারও পিছনে ইশারা করে দেখায়। তখন মহিলা পুলিশ অফিসার আগে না থাকতে পেরে তাকে একটা চর মেরে দেয় আর বলে, তোর যদি টাকা দরকার থাকে তাহলে তুই আমাকে বলবি, তুই এরকম ভাবে বারবার কেন আমাকে নোংরা ইশারা করবি? আর ভিখারি তার হাতে চর খেয়েও তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে বোবা হওয়ার কারণে তাকে কিছুই বোঝাতে পারে না। তখন ভিখারি তার গা থেকে জামাটিকে খুলে তার পিছনে বাঁধার জন্য দেয়। তখন মহিলা পুলিশ অফিসার বলে, তোর একটু বেশি উৎপাত বেড়ে যাচ্ছে। আর সে তাকে নিচে ফেলে দিয়ে তাকে মারতে থাকে। তখনই সেখানে একটা মহিলা এসে বলে, আরে ম্যাডাম, আপনি একে মারছেন কেন? তখন মহিলা পুলিশ অফিসার বলে, একে মারবো না তা কি করবো? এই আধা ঘন্টা ধরে আমাকে নোংরা নোংরা ইশারা করছে। কিন্তু আন্টি এবার মহিলা পুলিশকে যা বললো তা শুনে তোমরা চমকে উঠবে। তার আগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর আন্টি বলে, আরে মা, তোমার পেছনে রক্ত লেগে আছে, তাই সে এটাকে তখন থেকে বলতে চাইছিল।